দেখতেই পাচ্ছেন কলকাতা হাইকোর্টের ডাটা এন্ট্রি অপারেটর কার্ডে আমাদের যে টাইপিং টেস্ট হবে তার অ্যাডমিট কার্ড জারি হয়ে গেছে। তো সর্বপ্রথম আপনারা ফার্স্টে এই যে নোটিশটা আছে, এই ফার্স্টে যে নোটিশটা দিয়েছে সেই নোটিশটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো ডাউনলোড করার পর আপনাদের ফার্স্টে দেখুন এখানে যে এখন একটা অ্যাড্রেস দিয়েছে, যে এখন লেখা আছে প্লিজ ক্লিক অ্যাবভ দ্য লিঙ্ক। তো এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলবে। তো এখানে দেখুন লেখা আছে অ্যাডমিট কার্ড ডাউনলোড। তো আপনারা এর নিচে আপনারা কন্ট্যাক্ট নাম্বারগুলো পেয়ে যাবেন। আপনাদের কোনো রকম কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে এই নাম্বারে আপনারা কল করে আপনারা জেনে নিতে পারেন, ওকে। তো এই যে নাম্বারগুলো আছে, আর নাম্বারগুলো আপনারা সোমবার থেকে শনিবারের মধ্যে আপনারা ফোন করতে পারেন, ঠিক আছে। এবং আপনাদের যাই জিজ্ঞাসা হোক, আপনাদের টাইপিংয়ের ব্যাপারে হোক বা অ্যাডমিট কার্ডের ইস্যুর ব্যাপারে হোক, যাই হোক আপনারা এখানে আপনারা ফোন করে আপনাদের যে কমপ্লেন আছে সেটা জানাতে পারেন। তো আপনারা ডাউনলোড অ্যাডমিট কার্ডের দেওয়ার পর এটা আসবে, দেখুন কাইন্ডলি ইউজ ল্যাপটপ অর পিসি। তো আপনারা ওকে করে দেবেন। আর আপনাদের যে ফোনে যে ডেস্কটপ মোড আছে এই ডেস্কটপ মোডটা অন করে দেবেন, ঠিক আছে। ডেস্কটপ মোড অন না করলে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা শো করবে না। দেখুন অ্যাডমিট কার্ডটা শো করছে না। তো আপনারা 3 ডটে গিয়ে যদি মোবাইল থেকে ডাউনলোড করতে চান, তো 3 ডটে গিয়ে আপনারা এখানে যে ডেস্কটপ সাইট আছে সেটা অন করে দেবেন। দেখুন অ্যাডমিট কার্ডের লিঙ্কটা চলে এলো। তো এখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বার অর রোল নাম্বার যে কোনো একটা দিতে পারেন। দেওয়ার পর আপনাদের ডেট অফ বার্থ দেবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর আপনাদের যখনই এখানে লগ ইনে ক্লিক করবেন, তো তখনই আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা শো করে যাবে। আর যারা অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন নাম্বার ভুলে গেছেন, তারা এখানে ফরগট রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার এখানে ক্লিক করেও আপনারা জানতে পারেন, ঠিক আছে। তো যদি ধরুন আমরা ভুলে গেলেন, সেক্ষেত্রে আপনাদের ডেট অফ বার্থ এবং আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটা ক্লিক করলে আপনাদের কিন্তু যে রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার যেটা আছে সেটা আপনারা জানতে পারবেন। আর একটা মেন ব্যাপার, বহুজন আমাকে প্রশ্ন করছেন যে দাদা এটা যে 400 নম্বর টাইপিং টেস্ট হবে সেটা কি স্ক্রিন দেখে মানে সফট কপি হবে না হার্ড কপি হবে? তো আপনাদের বলছি, দেখুন 400 নম্বরের যেহেতু টাইপিং টেস্ট আছে, সেক্ষেত্রে আপনাদের দুটোতেই হতে পারে। কোনো একটা পেপার দিলেও হার্ড কপি, সেই হার্ড কপি থেকে আপনারা টাইপ করতে দিতে পারে। আবার হার্ড কপি হয়ে গেলে আবার সফট কপিতে আপনাকে টাইপ করতে দিতে পারে। তো দুটোই হতে পারে। তো আমি বলেছিলাম 1 বছর আগে থেকে আপনারা দুটোতেই প্র্যাকটিস করে যাবেন। যারা দুটোতেই প্র্যাকটিস করে যাবেন তাতে অবশ্যই সুবিধা, ঠিক আছে। তো যেহেতু 400 নম্বরে হবে, তো আপনারা ওই হেল্পলাইন নাম্বার যেগুলো আছে সেখানে ফোন করে আবার দেখতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে, আপনাদের যে প্রিলিমিনারি যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে। আগের নোটিশে বলি দেওয়া যে প্রিলিমসের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটাকে নিয়ে যেতে হবে। আর অ্যাডমিট কার্ডটা অনেকজন বলছেন জমা নিয়েছে, কিন্তু জমা নেয়নি, ওটা শুধুমাত্র ভেরিফাইড করে আপনাকেই দিয়ে দিয়েছে। তো কাদের জমা নিয়েছে, কোন যে সমস্ত স্কুলে জমা যদি নিয়ে থাকে, তো আপনারা অবশ্যই ডাইরেক্ট এই ফোন নাম্বার অথবা আপনারা কোর্টে গিয়ে দেখা করতে পারেন যে আপনাদের যদি জমা নিয়ে থাকে অ্যাডমিট কার্ডটা, ঠিক আছে। কিন্তু অ্যাডমিট কার্ডটা লাগবে, অ্যাডমিট কার্ড ছাড়াও কিন্তু আপনাদের অ্যালাউ করবে না, ঠিক আছে। তারপরেও যদি আপনাদের অ্যাডমিট কার্ড যদি হারিয়ে ফেলেন বা কোনো কিছু কারণে আপনার অ্যাডমিট কার্ড পাচ্ছেন না, তো অবশ্যই ওই হেল্পলাইন নাম্বারে ফোন করবেন অথবা ডাইরেক্ট কলকাতা হাইকোর্টের রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে যোগাযোগ করুন, ঠিক আছে।